যারা মারতে জানে আজকের পৃথিবীতে তারাই বাঁচতে জানে। কথাগুলো কেমন জোলো পানসে লাগছে? হয়তো তাই। দেওয়া নেওয়া সম্পর্কে যারা থাকে তারাই ভগবান আজকের পৃথিবীতে। বাকিরা শয়তান, নষ্ট, পতিত, কত কিছু। এত কথা শুনবার সময় কোথায় ভাই? উজ্জ্বল আলোর হাতছানি সবাইকেই নাড়িয়ে দেয়। যারা যেচে আসে তারা যেচেই চলে যায়, সাথে নিয়ে যত মান অপমান, মনুষ্যত্বের ছাই। দেখে যায় আরো কত দেখা বাকি। মনুষ্যত্বের অপমান, দোষ, সেসব আবার কি? সব কিছু চাপা পড়ে উজ্জ্বল আলো আর মুখ ভরা হাসি মাঝে। আজ বলতে ইচ্ছে করছে, জয় মানবতা বিরোধী সময়ের জয়। তবে এটুকুই তো সব নয়, এ তো সাময়িক উচ্ছ্বাস মাত্র। কবিতা বা শিল্পকলা আসলে তো একমুঠো উচ্ছ্বাস। জীবনযাপন অনেক বড়। সমগ্র জীবনের তুলনায় উচ্ছ্বাস আর কতটুকু? একমুঠো মুহূর্ত ছাড়া তো কিছু তো নয়। তবু এই নিয়ে কত কথা, কত অনুভূতি, কত মান অপমান, সময় নষ্ট, সব নষ্ট সময়। তবুও এক পা করে এই তো জীবনের অভিজ্ঞতা, এই তো জীবনবোধ। এইভাবে ভাবতে পারলে সব সমস্যা সমাধান। শান্তির বাণী নীরবে, নীরবতা। আর কিছু জানা নেই বলে নীরবতা শ্রেয়। জীবনযাপন আমাদের কত কিছু শিখিয়ে দেয়। শুনলেন কবিতা জীবনযাপন, কলমে ও কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। আরেকটি কবিতা, স্বপ্ন দেখে যে। মেয়েটি বাস করে তার স্বপ্নের গায়ে, তার দুই চোখে স্বপ্নের ছোঁয়া। লাল পাহাড়ি দেশে ছোট্ট তার গাঁ, সেখানে জ্যোৎস্না ধোয়া রাতে স্বপ্নের চাঁদ নেমে আসে। ঝর্ণাজাত স্রোতস্বিনী নদীতে দুগ্ধ ধবল মরাল মরালি ভাসে। মেয়ের দুই চোখ জুড়ে স্বপ্নের যাওয়া আসা। মেয়েটি স্বপ্ন দেখতে বড় ভালোবাসে। শত বাধা বিপত্তির মাঝেও মেয়েটি স্বপ্ন দেখে, স্বপ্ন দেখেই বাঁচে। মেয়েটি স্বপ্নের কাছেই আত্মসমর্পিতা। শুনলেন কবিতা স্বপ্ন দেখে যে। আরেকটি কবিতা পাঠ করে শোনাবো। আমার নিজের লেখা আমি পাঠ করে শোনাচ্ছি। আরেকটি কবিতা, দোসর। নীল আকাশের গায়ে ভেসে বেড়াতে বেড়াতে একদিন তার দোসর হয়ে ওঠে মেঘ। মেঘকেও আপন করে নেয় আকাশ। মেঘের খুশি, মেঘের দুঃখ, তার মান অপমান মাঝে নিজেকে জড়িয়ে নেয়। তাই তো মেঘের অভিমান হলে আকাশ হয়ে ওঠে ঘন কালো। যথার্থ দোসর তারা, একে অন্যের পরিপূরক। শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসে, একে অপরের দিকে চেয়ে তারা মধুর হাসি হাসে। যথার্থ দোসর তারা। যথার্থ দোসর হওয়া খুব সহজ কথা নয়। দোসর হতে চায় অনেকেই, হতে পারে কজন। অনেকেই মাঝপথে দিক পরিবর্তন করে দোসর হওয়ার সমস্ত পথ নষ্ট করে দেয়। সমুদ্রের বুকে ঢেউ ওঠে, তারাও যথার্থ দোসর। অনুভবের ছোঁয়ায়, স্নিগ্ধতার স্পর্শে একে অন্যের কাছে সমর্পিত প্রাণ তারা। কোনো ফাঁকি নয়, কোনো অবহেলা নয়, তারা একে অপরের যথার্থ পরিপূরক। যথার্থ দোসর হতে চাইলে যথার্থ প্রাণের ছোঁয়া চায়। বিশ্বাস, নির্ভরতা এই শব্দের যখন পাশাপাশি জড়িয়ে থাকে, সম্পর্কে গভীরতা আনে, তখনই প্রশস্ত হয় দোসরতা পথ, তখনই হয়ে উঠে যায় যথার্থ দোসর। শুনলেন কবিতা দোসর, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার লেখা 3টি কবিতা আমি পাঠ করে শোনালাম, নিজের কণ্ঠে পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।